আসসালামু আলাইকুম। টাইকুন ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে আসলাম খুব চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার দোতলা একটি বাড়ির ডিজাইন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দোতলা এই বাড়ির ডিজাইনটি খুব সুন্দরভাবে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এই বাড়িটি করতে কতটুকু জমি লেগেছে আপনাদেরকে বলে দিব। আপনারা ধৈর্য না হারিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিও শেষে এই বাড়ির প্ল্যানটি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, তাই ধৈর্য না হারিয়ে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা এই বাড়িটি আমরা 36.6 ফিট গুণন 39.6 ফিটের মধ্যে এই বাড়িটা তৈরি করেছি। যদি আমরা স্কোয়ার ফিটে দেখতে যাই তাহলে 1449 স্কোয়ার ফিট জমির প্রয়োজন। 1449 স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা কি কি দিয়েছি এইখানে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই বাড়িটা করতে যদি শতাংশের হিসাব করতে যাই সেক্ষেত্রে 3.32 পয়েন্ট জমি অর্থাৎ 3 শতক 32 পয়েন্ট জমি আমাদের প্রয়োজন। যদি আমরা কাঠাতে হিসাব করতে যাই 2 কাঠা মতো জমি আমাদের এইখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বাড়িটি, দোতলা এই বাড়িটি। আপনারা চাইলে এই বাড়িটি 3 তলা 4 তলা 5 তলা করতে পারবেন ফাউন্ডেশন দিয়ে। আপনাদের চাহিদা অনুযায়ী কাজ করে দেওয়া যাবে। আপনারা যদি এরকম বাড়ির ডিজাইন করতে চান আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধির সাথে কথা বলুন, আপনার মনের মতো আপনার স্বপ্নের বাড়ি তৈরি করে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দোতলা এই বাড়ির ডিজাইনটি কত চমৎকারভাবে করা হয়েছে। প্রত্যেকটা রুমের সাথে আমরা এইখানে বেলকনি দিয়েছি, খুব চমৎকারভাবে কোনায় কোনায় বেলকনি দেওয়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে এই বাড়ির প্ল্যানটি একটু শেয়ার করে দিব, তাই আপনারা দেখতে থাকুন এই বাড়ির প্ল্যানটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে আমি পোচ দিয়ে প্রথমেই ঢুকবো। পোচটা আমরা দিয়েছি 10 ফিট বাই 11 ফিট। তারপরে এইখানে আমরা দিয়েছি ড্রয়িং রুম, অর্থাৎ দরজার ঢোকার পরে আপনারা ড্রয়িং রুম পেয়ে যাবেন। তারপর হচ্ছে ডাইনিং রুম থাকবে। এইখানে সব রুমের সব জায়গার মাপ দেওয়া আছে। আমরা এইখানে 4টি বেডরুম দিয়েছি। প্রতিটি বেডরুমের সাইজ এখানে দেওয়া আছে। দেখেন নাম্বার 1 13 ফিট বাই 14 ফিট, এখানে একটি বেডরুম। এই বেডরুমের সাথে 2টি বেলকনি আছে। 2 নাম্বার যে রুমটি সেই রুমটি হচ্ছে 13 ফিট বাই 14 ফিট, এর সাথেও আমরা 2টি বেলকনি দিয়েছি একটি অ্যাটাচ টয়লেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে রুমটা আছে সেই রুমটা হচ্ছে 12 বাই 13 ফিট, এখানে একটি বারান্দা আছে। চতুর্থ যে রুমটা আছে সেইটা আমরা দিয়েছি 13 ফিট বাই 14 ফিট। তো দেখতে পাচ্ছেন এইখানে 4টা রুমের সাথে আমরা দিয়েছি 3টি টয়লেট, দিয়েছি এখানে একটি কিচেন, দিয়েছি ড্রয়িং রুম, দিয়েছি ডাইনিং রুম। খুব চমৎকারভাবে এই বাড়ির সিঁড়িটি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 36 বাই 6 এবং 39 বাই 6 ফিট নিয়েছি। যদি আমরা পোর্চ সহ হিসাব করি অর্থাৎ পোর্চ সহ মাপটা আপনাদেরকে বলি সেক্ষেত্রে 49 ফিটের মতো জমি পাশে প্রয়োজন। তো বন্ধুরা নিচতলা এবং দোতলার ডিজাইনটি আমরা সেমভাবে রেখেছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন এঁকে নিতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে আপনাদের মনের মতো বাড়িটি তৈরি করে নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর বুঝে নিন আপনার মনের মতো স্বপ্নের বাড়িটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।